চোখে ঘুম তো সেই কেড়ে নে যে একসময় বলতো অনেক রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। একটা কথা কি জানো তো, রাত 12টার পর তাকেই মনে পড়ে যে জীবনের 12টা বাজিয়ে চলে গেছে। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে আমার কোনো কষ্ট হবে না। জানতে পারলাম আমি তোমার যোগ্য ছিলাম না। গরিব হতে পারি, দেখতে খারাপ হতে পারি, তবে বেঈমান নয়। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসায় মানুষকে একদিন অতিরিক্ত কাঁদায়। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটা ঠিক না থাকে? আমাকে মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে আগামীকাল হয়তো পৃথিবীতে বেঁচে নাও থাকতে পারি। আমাকে অবহেলা করছিস কর, তবে নিজের খেয়াল রাখিস। যদি আমার কথাগুলো কারো মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।